নমস্কার বন্ধুরা, আমি মনিকা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাজ যাবতে। আজ আমার হেসেলে ঝোল ঝাল চচ্চড়ি কিছু নয়, বানাবো সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটি রান্না। আমি আজ করে দেখাবো কোরিয়ার খুব পপুলার স্ট্রিট ফুড একটি, সেটি হলো চিজ কর্ন ডগ। চিজ কর্ন ডগ বানানোর জন্য আমাদের যে উপকরণগুলি লাগবে সেগুলো এক ঝলক আমরা দেখে নেব। আমি নিয়েছি চিকেন সসেজ, একটি মিডিয়াম সাইজের আলু এরকম ছোট ছোট কিউব করে কেটে ফুটন্ত জলে জাস্ট একটা ফুট দিয়ে জল ঝরিয়ে নামিয়ে রেখেছি। লাগছে চিজ, আমি আমুলের চিজ কিউব করে রেখেছি। আমাদের লাগবে ব্রেড ক্রাম্ব, আমি এটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে ব্রেড ক্রাম্ব বানানোর রেসিপিটা লিঙ্কটা দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এছাড়া ব্যাটার বানানোর জন্য আমি নিয়েছি 1 কাপ ময়দা, একটা ডিম। প্রথমেই যেটা করব, এই সসেসগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। আমি এক একটা সসেসকে 3 পিস করে কেটে নিচ্ছি। সসেস কেটে পাশে রেখে দিয়েছি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ সুগার পাউডার, দিচ্ছি হাফ চামচেরও কম লবণ। এবার এটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিম দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি অল্প অল্প করে দেব হালকা ঈষদ উষ্ণ দুধ, একটু করে দুধ দেব আর ব্যাটারটা গুলব। ব্যাটারটা খুব ঘন বা খুব পাতলা কোনোটাই হবে না, একটু মিডিয়াম হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব উপকরণগুলিকে। আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার কিউব করে কেটে রাখা আলু, যেটা গরম জলে একটা ফুট দিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, একটা জায়গায় নিয়ে নিচ্ছি। এবার এই আলুর মধ্যে মিশিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটা হালকা করে মেখে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে আলুর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কাঠের কতগুলো স্টিক নিয়ে নিয়েছি, ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই স্টিকের মধ্যে প্রথমে একটা সসেজ আস্তে করে খুব সাবধানে ভরে নেব। তারপরে দেব একটা চিজ কিউব, তারপরে দিচ্ছি আবার একটা সসেজ আর একটা চিজ কিউব। এইভাবে আমরা বাকিগুলোকে তৈরি করে নেব। আমি এইভাবে স্টিকের মধ্যে সসেজ চিজ একে একে ভরে তৈরি করে নিয়েছি। আর একটা সসেজে আমি চিজ দেব না, শুধু সসেজটাকেই স্টিকের মধ্যে আস্তে আস্তে ভালো করে ভরে নিচ্ছি। এবার এই স্টিকের মধ্যে সসেজের গায়ে আমি ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটার এইভাবে ঝেড়ে নিতে হবে। নিয়ে তারপরে আমি এই ব্রেড ক্রাম্বের মধ্যে এটা খুব ভালো করে মাখিয়ে নেব।
এইভাবে খুব ভালো করে এর গায়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নিচ্ছি। এই যে একটা তৈরি হয়ে গেছে। এইভাবে বাকি চিজ আর সসেজের যে আমাদের স্টিকগুলো রয়েছে সেগুলো তো ব্যাটার মাখিয়ে এইভাবে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নেব। ব্যাটার মাখানো হয়ে গেছে। এবার এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে নিয়েছি, নিয়ে আমি এর গায়ে এই যে কর্নফ্লাওয়ার মাখিয়ে রাখা আলুটা মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে তারপরে এইভাবে এর গায়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে দেব। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে দেব যাতে আলুগুলো ঝরে পড়ে না যায়। তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ডুবো তেলে ভেজে নেব। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। কড়ার তেল গরম হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা কর্ন ডগগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে এইভাবে তেল দিয়ে দেব যাতে ভাজাটা ভালোভাবে হয়। কিছুক্ষণ পর এটাকে উল্টে দিচ্ছি আমি যাতে সব দিকই ভালোভাবে ভাজা হয়। এইভাবে বারবার উল্টে পাল্টে আমরা কর্ন ডগগুলোকে ভেজে নেব। আমাদের কর্ন ডগগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। প্রথমে তেলটা খুব গরম করার জন্য গ্যাস জোরে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেম করে আমি এগুলো ভেজে নিলাম। এবার এগুলোকে আমি তুলে নেব। আমাদের আজকের রেসিপি চিজ কর্ন ডগ তৈরি হয়ে গেছে। এটা কোরিয়ায় স্ট্রিট ফুড হিসাবে খুবই পপুলার, আর আমাদের কলকাতায় বিভিন্ন জায়গায় এখন পাওয়া যাচ্ছে। আর আমাদের নতুন জেনারেশন এই কোরিয়ান ফুড, কোরিয়ান সং খুব মেতে উঠেছে, তাই আমার বাড়িও এর ব্যতিক্রম নয়। এই কোরিয়ান প্রেমীদের জন্য আমরা চেষ্টা করছি বাড়িতে কিভাবে তাদের খুশি করে রাখা যায়। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি কর্ন ডগগুলোকে একটু গার্নিশ করে দিচ্ছি সস দিয়ে। প্রথমে দিচ্ছি আমি টমেটো সস। এবার দিচ্ছি মাস্টার্ড সস। আপনাদের কাছে অনুরোধ করছি অবশ্যই বাড়িতে এইভাবে কর্ন ডগ একবার বানাবেন, খুব ভালো লাগবে, নিরাশ হবেন না। দোকানের টেস্ট আর এই টেস্টের মধ্যে কোনো তফাৎ পাবেন না। আর অবশ্যই হাইজেনিক হবে, কারণ বাড়িতে আমরা একদম নতুন ফ্রেশ তেল আর সবকিছু ব্যবহার করছি, তাই শরীর খারাপেরও কোনো ভয় থাকবে না। সবাই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আবার একটি নতুন রেসিপির সাথে আপনাদের সামনে আমি হাজির হব। নমস্কার।